আসেন ভাই, এদিকে আসেন। দেখেন ভাই, মনের মতন একটি বাইক, আজকে বড় মাত্রার কালেকশন, মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন সম্রাট বাইকের। কারণ ভাই ভার্সন 2 মডিফাই করা টিভিএস রাইডার মাত্র 92,000 টাকা। জিক্সার 95, জিক্সার 95, জিক্সার 95, জিক্সার 88 টাকা জিক্সার এই ভিডিওতে ভাই, শুধু 88 তে। ফোরবি লাগবে 1,15,000, 95, 95, 95। রোড মাস্টার রেপিটো সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র শুধু 60,000 টাকা। অ্যাডভার্টাইজ মাত্র 70,000 টাকা সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন একটাই, নর্থ সিমিজারা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ।